হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে মজার এই হোয়াইট সস পাস্তাটি করে দেখাবো। চিকেন চিজি হোয়াইট সস পাস্তা কতটা লোভনীয় মজার এই রেসিপিটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। চলেন তাহলে আমার এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা হাঁড়িতে এভাবে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেটাকে ফুটিয়ে নেব। আর 1 টেবিল চামচ লবণ দিয়ে দেবো। এখন আমি 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দেব, যাতে পাস্তাটা ঝরঝরে হয়। যে পরিমাণ পাস্তা আমি আজকে রান্না করব ঠিক তার ডবল পানি দিয়েছে। আজকে আমি এই পাস্তাটা রান্না করব। মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ পাস্তা আমি আজকে এখানে দিয়ে দেব। আমি এই পাস্তাটা নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের পাস্তা নিতে পারেন, তবে আমার এই পাস্তা প্যাকেটে লেখা আছে 8 থেকে 10 মিনিট সিদ্ধ করার। অন্যান্য পাস্তাগুলোর প্যাকেটেও গায়ে এরকম লেখা থাকে যে কতক্ষণ সিদ্ধ করতে হবে। আমরা এইভাবে পাস্তাটাকে সিদ্ধ করে নেব কিছুক্ষণ। আজকে আমি যে পরিমাণ পাস্তা রান্না করব তার জন্য আমি এই সাইজের একটি চিকেন নিয়েছি। চিকেনের একটি ব্রেস্ট পিস আমি নিয়েছি। এটাকে এখন আমি ছোট ছোট করে কেটে নেব। আর আমি 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম দিব। আমি এই সাইজ করে চিকেনগুলোকে কেটে নেব। সবগুলো চিকেন আমি এভাবে কেটে নেব, ঠিক এরকম একটি সাইজ করে। এটা আপনাদের পছন্দ অনুযায়ী যে যার মতো করে চিকেনের পিস করতে পারে। আমি এই সাইজ করে চিকেনটাকে কেটে নেব। আমাদের পাস্তাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থা হয়ে আসলে তখন আপনারা পাস্তাটা তুলে ফেলবেন। আমি আপনাদেরকে একটা পাস্তা একটু দেখাচ্ছি। দেখেছেন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে? ঠিক এই অবস্থায় আমাদের পাস্তাগুলোকে সব তুলে ফেলতে হবে। আজকে পাস্তার সাথে আমি মাশরুম দেব। আমি এই সাইজের 3টা মাশরুম কেটে নিচ্ছি এইভাবে। আমাদের সব কিছু কাটা হয়ে গেছে। এখন আমরা চিকেনটাকে রেডি করে নেব। এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 চা চামচ আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। কিছুটা লবণ দিয়ে দেব। 1 টেবিল চামচ আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। এখন খুবই সিম্পলভাবে আমি আজকে আমাদের পাস্তাটা রেডি করব। আপনারা চাইলে এই অবস্থায় চিকেনটাকে কিছুক্ষণ রেখে দিতে পারেন, বাট আমি আজকে চিকেনটাকে রাখবো না, সরাসরি আমি তেলের মধ্যে দিয়ে দেব।
আমরা যে প্যানটার মধ্যে পাস্তা সিদ্ধ করেছিলাম সেই প্যানটা আবার ক্লিন করে এখানে বসিয়ে দিলাম। এখন আমাদের প্যানটা গরম হয়ে গেছে। আমি 1 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই অবস্থায় আমি চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটা মোটামুটি একটা ভালো আগুন দিয়ে রান্না করতে হবে 4-5 মিনিট এভাবে। এটাকে খুব বেশি একটা আগুন কমানো যাবে না, না হলে অনেক বেশি পানি উঠে যাবে চিকেন থেকে। আজকে দেখো কত দেবে। আমাদের চিকেনটা অলরেডি হয়ে গেছে। এখন আমরা এই অবস্থায় মাশরুম আর পাস্তাটা এই ক্যাপসিকামটা দিয়ে দেবো। আমি বলেছিলাম 1 কাপ ক্যাপসিকাম দেবো, কিন্তু 1 কাপ ক্যাপসিকাম আমি আর এখন দেবো না, যেহেতু আমি মাশরুম দিচ্ছি। নাহলে আমার ভেজিটেবলের পরিমাণটা বেশি হয়ে যাবে। আমাকে ঠিক এই রেশিও রাখতে হবে যাতে দুইটার সমপরিমাণ সমান থাকে। কয়েক মিনিট আমি এইভাবে রান্না করে এগুলোকে নামিয়ে ফেলবো, জাস্ট একটু সটেজ বলে। আমাদের চিকেন অলরেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব। এখন আমি সেই প্যানটাকে আবার বসিয়ে দিলাম ক্লিন করে, এবং এই প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ বাটার দিয়ে দেব। বাটারটা যখন গলে আসবে এর মধ্যে আমি আমাদের বাটারটা গলে গেছে। খেয়াল রাখতে হবে বাটারটা যাতে পুড়ে না যায়। এই অবস্থায় আমি 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে একটু ভেজে নেব। ময়দার একটা স্মেল থাকে, সেই স্মেলটা যাতে দূর হয়ে যায়। এখন আমি আগে থেকে বয়েল করে রাখা 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দেবো এখানে। এটা খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, সব কিছু যাতে মিশে যায়, না হলে দলা পেকে যাবে। এটা এখন যতক্ষণ রান্না করবো এইভাবে নেড়ে নিতে হবে যাতে ময়দার মিশ্রণটা দুধের সাথে মিশে যায়, না হলে এটা দলা পেকে যাবে। কিছুটা রান্না হয়ে যখন ঘন হয়ে আসবে তখন আমরা পাস্তা, চিজ সব কিছু দিয়ে দেব এর মধ্যে। আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা চিকেন দিয়ে দেব এর মধ্যে।
চিকেনটা দিলে অবশ্যই আর কিছু দিতে হয় না, কারণ চিকেনটাতেই সব মশলা দেওয়া আছে। কত সুন্দর ঘন হয়েছে হোয়াইট সসটা আমাদের। এই অবস্থায় এখন আমরা পাস্তাটা দিয়ে দেব। খুব বেশি শুকানো যাবে না। এখন আমরা চিজ দিয়ে দেব। চিজটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য। আমি আরও চিজ নিয়েছি, আপনারাও ইচ্ছে করলে যে কোনো ব্র্যান্ডের চিজ দিতে পারেন। পিস পিস করা যে চিজটা সেটা দিতে পারেন। আমি আনসল্টেড চিজ দিয়েছি, আপনারা সল্টেড চিজও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ। আর চিজ তো একটু গরম পেলেই গলে যায়, এখনই গলে যাবে, খুব বেশিক্ষণ এটা আমরা রান্না করব না। আমরা এখন এখানে একটু গোলমরিচ দিয়ে দেব, আর একটু অরিগানো দেবো। এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। সব কিছু দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে নেব। আর ভিজা ভিজা থাকা অবস্থায় আমাদের রান্নাটা শেষ করে নিতে হবে। আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা জাস্ট একটু চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করে নেব। হয়ে গেল আমাদের পাস্তা। এই অবস্থায় আমরা পাস্তাটা নামিয়ে নেব, এটাকে শুকানো যাবে না। অলরেডি আমাদের পাস্তাটা হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় সুন্দর হয়েছে। এখন আমরা পাস্তাটা তুলে নিচ্ছি। এই প্রসেসিংয়ে যদি আপনারা বাসায় পাস্তা তৈরি করেন, আমার মনে হয় না আর রেস্টুরেন্টে চড়া দাম দিয়ে আপনাদেরকে পাস্তা কিনে খেতে হবে। এই পাস্তাটা ভীষণ মজার হয়, এভাবে একবার হলেও ট্রাই করবেন বাসায়, খেতে ভীষণ মজা হয়। হয়ে গেল আমাদের মজাদার পাস্তা রেডি। একটু চিলি ফ্লেক্স উপরে ছিটিয়ে দিয়ে এভাবে পরিবেশন করতে পারেন। খুবই সুস্বাদু মজার হোয়াইট চিলি পাস্তা। হোয়াইট সস পাস্তাটা আমাদের রেডি হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, পরের কোনো রেসিপি সাথে। আল্লাহ হাফিজ।